হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা মোহাম্মদপুরের টাউন হলে এসেছি। এখানে কিছু মজাদার স্ট্রিট ফুডের শপ আছে, সেগুলোর ভিতরে একটি আজ আমরা রিভিউ করতে যাচ্ছি। মোস্ট ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। ইউ আর ওয়াচিং gmtv অ্যান্ড আই এম ইউর হোস্ট জিএম। ফ্রেন্ডস, এই শপটিতে স্পেশালি আপনার মুড়ি দিয়ে ছোলা মাখিয়ে সাথে পেঁয়াজু এবং আলু চাপ দিয়ে বিক্রি করে। দাম হচ্ছে 20 টাকা। এছাড়াও বেগুনি পুরি আরও কিছু আইটেম এখানে আছে। আপনাদের প্রতিদিন কিরকম বিক্রি হয় এখানে? মাশাআল্লাহ, 15-16 হাজার। কোথায় নাম বলুন? কত বছর হলো? 5 বছর 6 বছর। এই দোকানটি এবং অনেক বেশি চলে, আর ওরা প্রতিদিন 15,000 টাকা সেল করে। বুঝতে পারছেন কত জনপ্রিয়। বন্ধুরা, এটি হচ্ছে টাউন হল মার্কেটের একদম মার্কেটের নিচে বসে। খুবই জনপ্রিয় এই শপটি এখানে টাউন হল বাস স্ট্যান্ডের সাথে। আবার এখানে আপনার জিলাপিও আছে, অনেক আইটেমই আছে এখানে। সব কিছু তেলে ভাজা ওই জাতীয় আইটেম এখানে পাওয়া যায়। আশা করি আপনারা এখানে আসলে ট্রাই করবেন। হ্যালো ফ্রেন্ডস, আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আছে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন এবং অবভিয়াসলি বেল আইকন প্রেস করুন যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। আমরা রেগুলারলিভাবে স্ট্রিট ফুডের ভিডিও নিয়ে আসছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের সাথে থাকুন। ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন 20 টাকার মুড়ি মাখাচ্ছে। এখানে বেগুনি, পেঁয়াজু, মুড়ি, ছোলা এবং কিছু মশলা দিয়ে মাখিয়ে দিবে। আর আজকে আমাদের একজন গেস্ট আছেন, আমাদেরকে স্ট্রিট থেকে নেওয়া হয়েছে। তো উনি আজকে এই মুড়ি মাখা রিভিউ করবে, টেস্ট করবে এবং জানাবে কেমন লাগলো তাকে। ইনি হচ্ছে এনায়েত। তো ইনি আজকে আমাদের এই ফুড রিভিউ করবে, স্ট্রিট ফুড। আপনার নাম কি? কেমন লাগে তাকে? মোহাম্মদ এনায়েত। সে খাচ্ছে এবং ফিল করছে, জানাবে কেমন লাগছে। মজা লাগছে। ফ্রেন্ডস, আজকে আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আই নিড ইউর সাপোর্ট গাইজ। আপনার বাসা প্লিজ কোথায়? আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব এবং লাইক এবং ফলো করুন। জান সমস্যা। বরিশাল। ও, এখানে কোথায় থাকেন? হ্যাঁ, ও। ফ্রেন্ডস, আজকে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টিল দেন, টেক কেয়ার ইউরসেলফ।